কয়েকটি শব্দ মিলে একটি বাক্য তৈরি হয়, কিন্তু তার অর্থ হয় অনেক। পৃথিবীতে যা কিছু সৃষ্টি আছে সবকিছুর মধ্যেই প্রেম ও ভালোবাসা বিদ্যমান। কোথাও হয়তো একটু কম, কোথাও আবার একটু বেশি। প্রেম ও ভালোবাসা আছে বলেই তো এই পৃথিবীটা এত প্রেমময় ও ভালোবাসাময়। প্রেমের জন্য মানুষের কত সুন্দর সৃষ্টি রয়েছে, তাজমহল তার একটি বাস্তব উদাহরণ। আপনার ও আপনার প্রিয়জনের জন্য আমরা নিয়ে এসেছি সর্বকালের সেরা কিছু ভালোবাসা ও প্রেমের উক্তি। আশা করছি এই রোমান্টিক উক্তিগুলো আপনাদের সকলের ভালো লাগবে। তো চলুন শুরু করা যাক। ভালোবাসা হলো প্রজাপতির মতো, যদি শক্ত করে ধরো মরে যাবে, যদি হালকা করে ধরো উড়ে যাবে, যদি যত্ন করে ধরো কাছে রবে। পেন্সিল ছেড়ে যেদিন কলম ধরেছি সেদিন থেকেই ভুল সংশোধনের সুযোগটা হারিয়ে ফেলেছি। প্রতিটা বাগানে লেখা থাকে ফুল ছেঁড়া নিষেধ, এমনিভাবে প্রতিটা ভালোবাসার মাঝেও যদি লেখা থাকতো মন ভাঙা নিষেধ, তাহলে পুরো পৃথিবীটা অনেক সুন্দর হতো। একটা মেয়ে একটা ছেলেকে চিৎকার করে পুরো পৃথিবীকে জানিয়ে বলল, আমি তোমাকে ভালোবাসি। কিন্তু ছেলেটা মেয়ের কানের কাছে এসে বলল, আমি তোমাকে ভালোবাসি। তারপর মেয়েটা মন খারাপ করে বলে, আমি পুরো পৃথিবীকে জানিয়ে বললাম, আর তুমি কানের কাছে এসে বললে কেন? ছেলেটা বলল, কারণ আমার কাছে তুমিই তো আমার পৃথিবী। ভালোবাসার পরিমাপের একক হলো বিশ্বাস। একে অপরের প্রতি যত বেশি বিশ্বাস থাকবে তাদের ভালোবাসার পাল্লা তত ভারী হবে। বিশ্বাস আর ভালোবাসা একে অপরের পরিপূরক। আপনি যদি কাউকে বিশ্বাস না করতে পারেন তাহলে আপনার ভালোবাসার কোনো অধিকার নেই। তাই অন্যের উপর বিশ্বাস রাখতে শিখুন। যাকে সত্যিকার অর্থে ভালোবাসা যায় সে অতি আপন। আঘাত করলে হাজার ব্যথা দিলেও তাকে ভোলা যায় না।